হেলিকপ্টারের ভিতরে থাকা এই ছোট সুতা না থাকলে কোটি টাকার হেলিকপ্টারও ক্র্যাশ করতে পারে, কারণ এই সাধারণ দেখতে সুতাটাই আসলে পাইলটের জন্য একটি গুরুত্বপূর্ণ ইন্ডিকেটর। একে বলা হয় টিম স্টিং। হেলিকপ্টার যখন আকাশে উড়ে তখন বাতাসের ফ্লো ঠিক আছে কিনা আর হেলিকপ্টার ব্যালেন্স আছে কিনা সেটা এই সুতোই দেখায়। যদি সুতোটা একদিকে বেঁকে যায় তাহলে পাইলট বুঝে যায় হেলিকপ্টার ব্যালেন্স হারাচ্ছে, আর যদি সুতোটা একদম সোজা মাঝখানে থাকে তাহলে বুঝতে হবে হেলিকপ্টার পারফেক্ট ব্যালেন্সড আছে। মানে দেখতে ছোট একটা সুতা হলেও আকাশে নিরাপদ উড়ার জন্য এর গুরুত্ব বিশাল। এই ছবিটির জন্য একটি লাইক এবং সাবস্ক্রাইব।